শৈশব মানেই ছিল গরমের ছুটি, আর গরমের ছুটি মানেই মাথা ন্যাড়া হওয়া। স্কুল বন্ধ হলেই মা আর খালারা যেন প্রস্তুত থাকতেন, চুল বড় হয়েছে, এবার ন্যাড়া দেও। ন্যাড়া মাথায় তখন শুধু রোদ আর ধুলো নয়, আরও একটা জিনিসের আনাগোনা ছিল, এক অচেনা সবুজ গাছের রস। গাছের কাণ্ড আর পাতার রস বেটে মাথায় লাগানো হতো যত্ন সহকারে। মাথায় জ্বালা করত, ঠান্ডা ঠান্ডা একটা গন্ধ উঠত। মা বলতেন, এটা কালো কেশি গাছ, চুল ঘন হবে, কালো হবে। তখন এসব বুঝতাম না, এখন বুঝি। গ্রাম বাংলার সেই অবহেলিত গাছটার সঙ্গে কত গভীর বিশ্বাস আর অভিজ্ঞতা জড়িত ছিল। কালো কেশি, কেউ বলে কেশরাজ, কেউ বলে কেশকালা, কেউ বা বলে কেশুতি। নাম আলাদা হলেও গুণের কথা প্রায় এক। চুল পড়া রোধ করে, চুল মসৃণ করে, মাথার ত্বক ঠান্ডা রাখে, এসব তো ছিলই। কিন্তু এর বাহিরেও বিশেষ কিছু সক্ষমতা ছিল এই গাছের। লোকজ চিকিৎসায় কালো কেশির পাতার রস কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। হজম শক্তি বাড়াতে এর নির্যাস দেওয়া হতো। চর্মরোগে পাতার প্রলেপ লাগালে উপকার মিলত। দাঁত, চুলকানি, ফোড়া এসবের ঘরোয়া ওষুধ ছিল এই গাছ। আজ যাকে আমরা ফ্যাটি লিভার বলে ডাকছি, সেই সময় লিভারের সমস্যা বলেই পরিচিত ছিল। সেখানেও কালোকেশির নির্যাস ছিল ভরসা। তীব্র কাশিতে পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে খাওয়ানো হতো। গ্রামের মানুষ জানতো, সব রোগের ওষুধ বড় বড় বোতলে থাকে না, অনেক সময় তা জন্মায় স্যাঁতস্যাঁতে মাটিতে, বাড়ির পাশেই। কালোকেশি গাছ সাধারণত ভেজা আর্দ্র জায়গায় জন্মায়, ডোবা, পুকুরের পাড়, নালার ধারে। যে জায়গাগুলো আমরা অবহেলায় এড়িয়ে যাই, সেখানেই সে আপন মনে বেড়ে ওঠে। হয়তো এই কারণেই তার নাম কালোকেশি। চুলের জন্য বিখ্যাত, অথচ নিজে থাকে আড়ালে। এ গাছ শুধু চিকিৎসায় নয়, আমাদের সাহিত্যেও ধরা দিয়েছে। কবি মহাদেব সাহার কবিতায় কালোকেশি এসেছে রুক্ষ চুল আর দুঃস্বপ্নের হাত ধরে। রুক্ষ চুলে বিলি কাটে দুঃস্বপ্নের হাত। এই একটি লাইনেই যেন বোঝা যায়, কালোকেশি কেবল গাছ নয়, এটি সৌন্দর্যের প্রতীক, আশ্বাসের প্রতীক। নির্মলেন্দু গুণও কালোকেশিকে এনেছেন রূপকারের ভেতর দিয়ে। সরাসরি গাছের কথা না বলেও তিনি কালোকেশির ইঙ্গিত দিয়েছেন কালো কেশ, নিবিড় সম্পর্ক আর নিবিড় পাহারার ভেতর দিয়ে। কালোকেশি এখানে যেন কালো চুলের মতোই নীরব, গভীর, বিশ্বাসযোগ্য। আসলে কালোকেশি মানে শুধু একটা উদ্ভিদ নয়, এটি আমাদের শৈশব, আমাদের মায়ের হাত, আমাদের গ্রামীণ জ্ঞান আর আমাদের সাহিত্যের এক টুকরো সবুজ স্মৃতি। আজ বাজারে অগণিত কেমিক্যাল, শ্যাম্পু আর তেল থাকলেও সেই নেড়া মাথায় বেটে দেওয়া কালোকেশি রসের মতো বিশ্বাস আর কোথায়? যার কেশ কালো, সেই তো কালোকেশি। এই ভাবনাটুকু নিয়েই আজও গাছটা বেঁচে আছে আমাদের স্মৃতিতে, আমাদের ভাষায়, আমাদের কবিতায়।